আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যে আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি কাজ নিয়ে আসছি আমি। কাজটি হচ্ছে এই ইয়েত কলটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। তো ইয়েত কলটা কিন্তু হরাইজন্টাল ভালো আছে, ভার্টিক্যাল সেকশনটা নষ্ট হয়ে গেছে। তো এইটাকে আপনারা কিভাবে নতুন করে আবার ঠিক আছে ভার্টিক্যাল যে এই যে সেকশনটা কিভাবে আবার পেঁচাবেন, এই ভিডিওটা আপনাদের মাঝে আবার আমি দেব। তার আগে অবশ্যই আপনারা খেয়াল করে নেবেন যে এই যে আপনার যে ভার্টিক্যাল আইসি ঠিক আছে, এখান থেকে ভোল্টেজ ঠিক আছে কিনা, ঠিক আছে। অবশ্যই কাজ করার আগে আপনারা দেখে নেবেন যে ভার্টিক্যাল আইসির যে সমস্যা ঠিক আছে, হয়তো ঠিক আছে এইটা গেছে না এখানে এটা গেছে। অবশ্যই আপনারা শিওর হয়ে নেবেন। আমি শিওর হয়ে নিয়েছি যে এটা নষ্ট হয়ে গেছে। এই যে আপনাদের তার যে তারটা ছিঁড়ে গেছে, টোটাল কয়েলটা কিন্তু মিশে গেছে। তারপরে ভিউয়ার্স, তারপরে অবশ্যই খেয়াল রাখবেন যে কাজ কিন্তু কোনোটাই কঠিন না, কাজ জানলে কিন্তু সবই কিন্তু সোজা। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কাজ করার আগে যে ঠিক আছে এইটা কিভাবে পেঁচিয়েছে, ঠিক আপনিও সেইভাবে মানে পেঁচাবার চেষ্টা করবেন। যে যে একটা লোক কাজ করছে আমি পারবো না কেন, অবশ্যই আপনাদের আপনারা চেষ্টা করলে অবশ্যই কাজটা করতে পারবেন। আর অবশ্যই ঠিক আছে কাজ করার আগে ঠিক আছে পেঁচগুলো গুনে নেবেন যে এইটা আপনার ঠিক আছে যে কত প্যাচ ছিল, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।